বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। বরাবরের মতো লিমা সিমু হাজির হলাম আজকে নতুন ব্লগ নিয়ে। দূরে কাছে যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমি আজকে একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করব পুরোটা ব্লগ জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন। আর একটা কথা, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে যেই কাজটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, যে ব্লগটা শেয়ার করতে যাচ্ছি, সেটা হচ্ছে আজকে আব্বাকে অফিসে দিয়ে দেন আমি হচ্ছে মিরপুর 11-তে যাব। সেখানে আমার কিছু কাজ রয়েছে। নাম্বার প্লেট সেটা চলে এসছে, আমাকে SMS করেছে। আমি আজকে ডেট দিয়েছিলাম, তাই আজকে ওখানে নাম্বার প্লেটটা আনতেই যাব। দেখা যাক কতটুকু সময় লাগে এবং কিভাবে যাই, আদৌ যেতে পারি কি না। ওই দিকটা আসলে আমার খুবই কম যাওয়া হয়েছে, খুবই কম। ওই দিকটার রাস্তা আমি খুব কম চিনি। আর আমি আগেও বলেছি যে আমি একটা জায়গায় কয়েকবার গেলেও আমার চিন্তা একটু সমস্যা হয়। যাই হোক, দেখা যাক কতটুকু সময় লাগে এবং কিভাবে যাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করব পুরোটা সময় জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন। আব্বাকে নামাই দিলাম, আব্বা জ্যামের কারণে হেঁটে যাচ্ছে। আমি এখন হচ্ছে মিরপুরের উদ্দেশ্যে রওনা দিব। দেখা যাক কতটুকু সময় লাগে যেতে। আমরা কোন নগরীতে বসবাস করি? সকাল 8:15টায় বের হয়েছি, এখন বাজে 10:17, প্রায় হচ্ছে 2 ঘন্টা। 2 ঘন্টাই তো, 2 ঘন্টা শেষ হয়ে গেছে। এখন আমি মিরপুরে তো যাওয়ার দূরের কথা, আমি মাত্র আছি আসাদ গেট। মানে কেমন লাগে, একে তো গরম, রৌদ্রের মধ্যে ঠাডা পড়ার রোদ, তার মধ্যে গরমে পুড়ে যাচ্ছি। এর মধ্যে 2টা ঘন্টা মানে জীবন থেকে নষ্ট হলো হুদাই কামে। তো ক্ষুধায় পেটটা চো করতেছে। ভাবছিলাম যে একেবারে কাজটা শেষ করেই নাস্তা করব। আমি তো ভেবেছি যে 10:30টার মধ্যে আমার কাজ কমপ্লিট হয়ে যাবে, আমি চলে যাব ওখানে। সেখানে এখন আমি রাস্তার মধ্যেই আছি। জানি না কতক্ষণ লাগবে যেতে। পুরো কচ্ছপ গতিতেই ঘুরছে। এখন হচ্ছে অক্টেট নিয়ে নিচ্ছি, কারণ আর কতটুকু সময় লাগবে, আমার আবার ব্যাক করতে হবে অনেকটা রাস্তা। দ্যাটস ওয়াই হচ্ছে ফুল করে নিচ্ছি। দেখা যাক কতক্ষণে যাওয়া যায়। হয়েছে ব্যাক করবেন না, ব্যাক করবেন না, কারণ আমরা অলওয়েজ হচ্ছে 5 টাকা 6 টাকা, আপনারা তো কম রাখেন না। আমার কাছে 5 টাকা নোট নাই, ঠিক আছে, কিন্তু এভাবে আমরা লুজার হই না। আমাকে বলেন নাই, এভাবে আমরা লুজার হই। যাই হোক, এভাবে 5 টাকা 6 টাকা 10 টাকা এভাবে আসলে পেট্রোল পাম্পে আমরা লুজার হই। ওরা তো 1 টাকাও স্যাক্রিফাইস করে না। বাট আমাদের হলো, আপনারা চিন্তা করেন, প্রত্যেকটা গাড়ি থেকে যদি 4 টাকা 5 টাকা করে নেয়, কত টাকা হয়। এটা ঠিক না। এটা শুধুমাত্র আমাদের বাংলাদেশ বলেই এটা পসিবল। হয়তো বা অনেকেই ভাববে যে আপু 4 টাকার জন্য এমন করছে, আসলে কিন্তু তা না। প্রত্যেকবার আমার হচ্ছে পেট্রোল নেওয়ার সময় দেখা যায় যে 5 টাকা 4 টাকা, ইভেন 10 টাকাও দেখা গিয়েছে হচ্ছে ডেমারেজ দিতে হয়। ওদের কাছে ভাঙতি থাকে না, চাইতে গেলে আবার টাকায় থাকে। যাই হোক, কচ্ছপ গতিতে তো এগুচ্ছিলাম। এখন রাস্তাটা একটু খালি, আমাকে একটু তারপরেও জিজ্ঞেস করে যেতে হবে আদৌ আমি সঠিক রাস্তায় যাচ্ছি কি না। যেহেতু আমি এই রাস্তাটায় নতুন, একেবারেই নতুন, খুব কম এসেছি। আচ্ছা, আমি মিরপুর 11-তে যাব। মিরপুর 11-তে যাব, কিভাবে যাব? জি, সোজা যেয়ে ডানে যেতে হবে। আচ্ছা, থ্যাংক ইউ। সোজা দিয়ে ডানে যেতে হবে। সেই ডানটা কোন ডান সেটা আমার একটু বুঝে শুনে আবার একটু জিজ্ঞেস করেই যেতে হবে। আশা করি সঠিক রাস্তায় এসেছি, তারপর একটু জিজ্ঞেস করে নিই। মামা, মিরপুর 11 যাব, কোন দিক দিয়ে যাব? ডানে যাব, থ্যাংক ইউ। ঠিক আছে, তাহলে সঠিক ডানটা আমি পেয়ে গিয়েছি।
আমি একটা ডাব খেয়ে নিই, অনেক ক্ষুধা লাগছে। যেহেতু নাস্তা করি নাই, ডাব খাচ্ছি। এরকম ফ্লাইওভার আছে, দুইটা সোজা চলে যাবে। সোজা যাব, যে ফ্লাইওভার পেলে ডানে যাব। আচ্ছা, থ্যাংক ইউ। যাই হোক, অনেক ক্ষুধা লেগেছিল, দ্যাটস ওয়াই হচ্ছে আমি ডাব খেয়ে নিলাম। এখন আবার আমার যাত্রা শুরু করছি। জানি না কতক্ষণ লাগবে পৌঁছাইতে, আল্লাহ মাহবুব জানে। কেশ করে নেওয়া ভালো, কারণ মিরপুরটা এত বড়, আর আমার যেহেতু এদিকে খুব কম আসা হয়েছে, সো আমি প্যাচ লাগাই ফেলবো একদম সব কিছু। জি, আসসালামু আলাইকুম। আচ্ছা, মিরপুর হচ্ছে বিআরটি অফিসটা কোন দিকে? আচ্ছা আচ্ছা, থ্যাংক ইউ। জি জি জি, থ্যাংক ইউ। জি জি, থ্যাংক ইউ। আমরা যারা রাস্তা চিনি না, তারা ট্রাফিক পুলিশ যারা আছেন, দায়িত্বরত থাকেন রাস্তায়, তাদের কাছে জিজ্ঞেস করে নিলেই সঠিকভাবেই হলো দিক নির্দেশনাটা পাওয়া যায়। দ্যাটস ওয়াই আমি চেষ্টা করি আমাদের ট্রাফিক ভাইদের কাছ থেকেই সব কিছু জানবার। সো এখন ডিজিটাল ফিঙ্গারপ্রিন্টের জন্য ফর্মটা জমা দিব। এখানেও লাইন রয়েছে, লক করছি। করা যাবে না, করা যাবে না। দেখা যাক কতক্ষণ লাগে। সো আমার ফিঙ্গারপ্রিন্ট কমপ্লিট, ডান। এখন হচ্ছে নাম্বার প্লেট লাগাতে যাব, ওখানে অনেক সিরিয়াল, দেখা যাক কতটুকু সময় লাগে। যত তাড়াতাড়ি সম্ভব কাজটা কমপ্লিট করে আমি টাটা বিদায় নিতে পারি। দেখতেই পাচ্ছেন অনেক লাইন রয়েছে, সবাই নাম্বার ডিজিটাল নাম্বার প্লেট লাগানোর জন্য ওয়েট করছে। আমি ওয়েট করছি, জানি না কতটুকু সময় লাগবে। তো আমরা সবাই এখনও ওয়েট করছি নাম্বার প্লেটের জন্য, জানি না আমার নাম্বার প্লেটটা কখন আসবে। সবাই অধৈর্য হয়ে যাচ্ছে, যে দেখতে পাচ্ছেন পুরোটা। আমি একটু দেখানোর চেষ্টা করি, জানি না কতক্ষণ ওয়েট করতে হবে। আমারও তো ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে, অনেক কষ্ট লাগছে। যাই হোক, ফিঙ্গারপ্রিন্টটা খুব ইজিলি দিয়ে দিয়েছি, ওখানে খুব একটা লাইনই ধরতে হয় নাই, বাট এখানে আসলে অনেক লাইন ধরতে হবে, কারণ অনেকেই একদিনে আসি আমরা হচ্ছে প্লেটটা নেবার জন্য, জাস্ট আমাদের লাইন তো ধরতেই হবে। দেখা যাক কতটুকু সময় লাগে। দেখতে পাচ্ছেন অনেকেই আমরা লাইনে আছি। আমি একটু সামনে এসে ওয়েট করছি, একদম কোমরটা ধরে গিয়েছে, দ্যাটস ওয়াই গাড়িটা রেখে হচ্ছে দাঁড়িয়ে আছি। জানি না কতটুকু সময় লাগবে, মাথা ব্যথা করছে, প্লাস একদম খুব খারাপ লাগছে। দেখা যাক কতক্ষণ লাগে, আমি ওয়েট করছি। আপনারাও আমার সঙ্গেই থাকবেন, পুরোটা ব্লগ জুড়েই থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো বিআরটির কাজটা কমপ্লিট, এখন আমি হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা দিব। দেখা যাক কতটুকু সময় লাগে, কতটুকু সময় আমি যেতে পারি। বিআরটির অফিসে এসে আমার একটা দুর্ঘটনা ঘটেছে, আমার এইটা ভেঙে ফেলেছে, ওই পাশের পোর্শনের এটা ভেঙে ফেলছে, যেই ভাঙছে একদম ভেঙে ফেলছে, মনটাই খারাপ হয়ে গেছে। দেখা যাক, আল্লাহ ভরসা। বাসায় বের হওয়া যাবে না। সো ফাইনালি আমি বিআরটি অফিস থেকে বের হচ্ছি। সো মনটাই খারাপ হয়ে গেল। বিআরটির কাজটা তো হয়েছে, ভালো ভালো মতোই হয়েছে, কিন্তু আমার যেই এই কাজটা করুক না কেন, আমি আল্লাহর কাছে বিচার দিলাম। যে এই কাজটা করেছে, আমার ওই যে পিছনের ওই যে পা রাখার যে স্ট্যান্ডটা, ওটা ভেঙে ফেলছে।
কতটা শক্ত, কতটা প্রেশার দিয়ে যে ভাঙতে হয় সেই কাজটাই করেছেন। যেই করেছেন খুব খারাপ কাজ করছে, আমার মনটা অনেক খারাপ। মানে মনে হচ্ছে যে শরীরের কোনো অংশে হচ্ছে একটা দাগ পড়ে গেছে, কেটে গেলে যেমন ব্লিডিং হয় তেমন আমার অন্তরস্থলে এরকম ব্লিডিং হচ্ছে। খুবই কষ্ট পাচ্ছি, একদম মানে পুরো মুডটাই নষ্ট হয়ে গেল। এখন বিএরটিএর অফিস থেকে আমি আমার বাসায় ব্যাক করছি। দেখা যাক কতটুকু সময় লাগে। কথা বাড়াতে পারতেছি না, কান্না পাইতেছে, খুব খুব খারাপ লাগতেছে। আমার জিনান T10 স্কুটারটা খুবই একেবারে নিউ, মাত্র 15-20 দিন হয়েছে আমি হলো চালাচ্ছি। তো বুঝতেই পারছেন নতুন জিনিসের কিন্তু ইয়েটা আরও বেশি মানে কষ্টদায়ক থাকে। পুরনো জিনিসে যদি কিছুটা ভেঙে যায় বা স্ক্র্যাচ পড়ে তখন কিন্তু ওটা একটু মেনে নেওয়া যায় যে না অনেক দিন আমরা ব্যবহার করেছি, রোডে তেমন হতেই পারে। কিন্তু এটা নতুন, একেবারে মনে হতেছে আমার ভিতরে একেবারে দাগ কেটে দিছে। খুব কষ্ট পাচ্ছি, আমার আর কথা বের হচ্ছে না। যাক, মনকে আবার সান্ত্বনা দিই, এর চাইতে বেশি যদি কিছু ঘটতো, গাড়িটা যদি আরও বেশি ভেঙে টেঙে ফেলতো বা ফেলে দিত। যাই হোক, কম সময়েই গিয়েছে, ভুলতে পারতেছি না। মনকে আর কি বুঝাইতেছি, মন তো আর বুঝে না, তারপরে নিজেই নিজের বুঝ দিচ্ছি। যাই হোক, যা হয় ভালোর জন্যই হয়, আলহামদুলিল্লাহ। মন তো মানতেছে না, যতই মানানোর চেষ্টা করছি না কেন। যাই হোক, সহি সালামত মতো বাসায় ফিরে যাই, এটাই আপাতত হচ্ছে আমার চাওয়া। আজকে সকালেও ভালো করে নাস্তা করি নাই, একে তো ক্ষুধা লাগছে, পেটটা চো চো করতেছে। সব কিছু মিলিয়েই আজকে আসলে দিনটা খারাপই গেল।